नमस्कार संस्कार कोचिंग सेंटर यूट्यूब चैनल नॉलेज फंडे आज के आलोचना करब सालोक संश्लेषर द्वितीय पार्ट फोटोसिंथेसिस एर पार्ट टू एर आगे आम्रा पार्ट वन आलोचना करेछि। पार्ट वन सालोक संश्लेषर बेसिक विषयगुला निये आलोचना करेछि। आज के शुधुमात्र सालोक संश्लेषर द्वितीय पार्टे आलोचना करब सालोक संश्लेषर जो दुटा दशा बला हुएछिलो एकटा होच्छे आलोक दशा और एकटा होच्छे अंधकार दशा। आम्रा सेई दुटा दशा सम्बन्धे जेटुकु आमादेर इम्पोर्टेंट विषय सेटुकुटाके आलोचना करब। ठीक आछे, ताहले तुमि देखो सालोक संश्लेष दुटी दशा, एकटा होच्छे तोमार आलोक दशा और एक हे तुम अंधकार दशा। देखो सालोक संश्लेषे समीकरण एखे लिखे दीची कि बोले बोल तो सालोक संश्लेषे समीकरण जे कार्बन डाइऑक्साइड और जल परस्पर बिक्रिया कर उपस्थिति सूर्यालोक और क्लोरोफिल और उत्पन्न कर ग्लुकोज ऑक्सीजन और जल। ठीक है, कार्बन डाइऑक्साइड कत अणु छिल 6 अणु, ऑक्सीजन कत अणु उत्पन्न हो 6 अणु, से जन सालोक संश्लेषी अनुपात कत हो 1 6 बाय 6 इक्वल टू 1 इज टू 1। 12 अणु जल ना और 6 अणु जल एदिके उत्पन्न हो। ठीक है ना, तो ये पुरो प्रोसेसटा पुरो प्रोसेसटा हार जो दूटा दशाते हुए थके एक हे आलोक दशा एक हे अंधकार दशा। क्लियर अच आलोक दशाते किछु अंश हो अंधकार दशाते किछु अंश हो। आलोक दशा यजे बला है जेहेतु एट सूर्यालोकर उपस्थिति है। प्रथम पॉइंट देखो एक सूर्यालोकर फोटन कणा प्रयोजन, सूर्यालोकर फोटन कणा प्रयोजन कौनटाए आलोक दशाय, अंधकार दशाते फोटन कणार प्रयोजन है ना। अंधकार दशाते फोटन कणार प्रयोजन है ना, फोटन कणार प्रयोजन मैं सूर्यालोकर प्रयोजन है ना, से जन्य ताके अंधकार दशा बला हुए थाके। कोनटाते की घटना घटे एकेर पर एक आलोचना करछि आमरा। आलोक दशाते प्रथमत क्लोरोफिलेर सक्रियकरण है, क्लोरोफिलेर सक्रियकरण, क्लोरोफिलेर सक्रियकरण कौन विषयटा जखनी सूर्यालोकर फोटन कणा क्लोरोफिल पाए तखन क्लोरोफिल की है ना उत्तेजित हो जाए बा सक्रिय हो जाए, माने तार मध्ये एकटा एनार्जी आसे जार फले कि होय जार फले जल के जल जेटा H2O H2O सेटाके से विश्लेषित करते पारे, विश्लेषित अर्थात भांगते पारे। ठीक आछे, ताहले प्रथमत क्लोरोफिले सक्रियकरण हलो, तारपरे कि होय जलेर विश्लेषण होय, जलेर विश्लेषण होय आर जे जलेर विश्लेषण होबे विश्लेषण होले कि उत्पन्न होबे अक्सिजेन उत्पन्न होय। क्लियर आछे ब्यापारटा, अक्सिजेन उत्पन्न होय। एरपरे देखो आर दुटा कंडिशन घटे, एर आगे आमि बोलेछिलाम एनएडीपी एनएडीपी। ठीक आछे ना, एनएडीपी न्यूक्लियोटाइड एडेनिन डाइफसफेट। ठीक आछे ना, एनएडीपी विजारित होये एनएडीपीएच ते परिणत होय। क्लियर आछे ब्यापारटा, कि बोललाम एनएडीपीटा विजारित होये किसे परिणत होय एनएडीपीएच अर्थात हाइड्रेटे परिणत हो जाए। एनएडीपीटा किसे परिणत होय एच एच अर्थात हाइड्रेट, हाइड्रेटे परिणत हो। क्लियर आछो, केने कि एनएडीपी किन्तु क्षमता नाई जे ग्लुकोज उत्पन्न करे बा शर्करा उत्पन्न करा, शर्करा उत्पन्न करार क्षमता कार आछे ना एनएडीपीएच एर आछे। क्लियर आछो, ताहले एनएडीपीटा विजारित हो एनएडीपीएच ए परिणत हो। नेक्स्ट पॉइंट देखो एडीपी जेटा एडिनोसिस डाइफसफेट बला हयेछिलो, एडिनोसिस डाइफसफेट एटा अजैव फसफेटेर संगे बिक्रिया करे, कार साथे बिक्रिया करे अजैव फसफेट जेटाके पीआई बला हय एर संगे बिक्रिया करे एटीपी उत्पन्न करे, अर्थात एडिनोसिस डाइफसफेट किसे चले जाए एटीपी ते परिणत हय। एडिनोसिस डाइफसफेट एटीपी ते किसे परिणत हो जाए एटीपी ते परिणत हय, कार उपर कार द्वारा हय ना अजैव फसफेटर द्वारा। और एखाने कि एनएडीपी टा एनएडीपी किसे परिणत हो जाए ना एनएडीपीएच ए परिणत, अर्थात एनएडीपी सेटा हाइड्रेटे परिणत हय, किसे परिणत हय हाइड्रेटे परिणत हय। ताहले आलोक दशा एकटू आमि रिविजन करछि ना, प्रथमत सूर्यालोक जखनी सूर्यालोक एलो, सूर्यालोक एलो माने कि एलो फोटन कणा एलो, जे फोटन कणा के पेलो पाताई पातार मेसोफिल कोलाय, पातार मेसोफिल कोलाय कि आछे क्लोरोफिल आछे, जे क्लोरोफिल फोटन कणा के पेलो तखनी फोटन कणा उत्तेजित हये गेलो, जे उत्तेजित हलो ताके से काके धरबे ना जल के, যখনই জলকে ধরবে জলের মধ্যে কি থাকে এইচ আর ও অর্থাৎ হাইড্রোজেন আর অক্সিজেন, সেই জল হাইড্রোজেন আয়ন আর হাইড্রাইড যেটাকে বলা হয় ওএইচ মাইনাস আয়নে পরিণত হয়ে যায়, সেই ওএইচ মাইনাস আয়নটা আবার
ভেঙে কি পরিণত করে না অক্সিজেন উৎপন্ন করে ক্লিয়ার আছো তাহলে আমাদের তিনটা পয়েন্ট যে ফোটন কণা দ্বারা ক্লোরোফিল কি হলো উত্তেজিত হয় আর উত্তেজিত হওয়ার পর জলকে বিশ্লেষণ করে অক্সিজেন উৎপন্ন করে দেয় আর তারপরে এনএটিপি এনএটিপিটা বিজারিত হয় বিজারিত হয়ে কি উৎপন্ন করে দেয় না হাইড্রেটে পরিণত হয় অর্থাৎ এনএডিপিএইচে পরিণত হয় এনএডিপিএইচে পরিণত হয় হাইড্রেটে পরিণত হয় যে হাইড্রেটে পরিণত হলো আর তারপরে এডিপি থাকে যেটা এডিনোসিস ডাইফসফেট ফসফেটের সাথে বিক্রিয়া করে আর ফসফেটের সাথে বিক্রিয়া করে এটিপিতে পরিণত হয় তা ডাইফসফেটটা ট্রাইফসফেটে পরিণত হয়ে যায় ডাইফসফেট মানে দুই ট্রাইফসফেট মানে তিন এটিপিতে পরিণত হয় ক্লিয়ার আছে বিষয়টা এরপরে এই ঘটনাটা ঘটলো কোন দশায় আলোক দশায় এরপরে আসছি আমরা অন্ধকার দশায় অন্ধকার দশায় কি বললাম যে সূর্যালোকের উপর প্রয়োজন বিশেষ পড়ে না সেই জন্য তাকে অন্ধকার দশা বলা হয় এখানে দেখো কয়েকটা পয়েন্ট আমি আলোচনা করছি একে তো এক তো অন্ধকার দশা বলা হয় সেকেন্ড টাইম একে কার্বন দশাও বলা হয় কার্বন দশা কেন কি এই কার্বন ডাইঅক্সাইড এই কার্বন ডাইঅক্সাইডের কাজ হয় কোন দশায় অন্ধকার দশায় কার্বন ডাইঅক্সাইড যখন বিক্রিয়া করে তখন আমার সূর্যালোকের প্রয়োজন হয় না সেই জন্য একে কার্বন দশাও বলা হয়েছে আর এই অন্ধকার দশাটা আবিষ্কার করেছিলেন একজন বিজ্ঞানী যার নাম হচ্ছে কেলভিন বিজ্ঞানী কেলভিন সেই জন্য একে কেলভিন দশাও বলা হয় একে কী দশা বলা হয় কেলভিন দশাও বলা হয়ে থাকে অন্ধকার দশাটাকে আর এখানে কী কী ঘটনা ঘটে এক দেখো এখানে লক্ষ্য করো এখানে কী উৎপন্ন হলো এনএডিপিএইচ আর কী উৎপন্ন হলো এটিপি এই এনএডিপিএইচ আর এটিপি এরা পরস্পরের সাথে কার্বন ডাইঅক্সাইড দ্বারা যেটা CO2 এর দ্বারা তারা বিজারিত হয় আর বিজারিত হয়ে উৎপন্ন করে গ্লুকোজ যেটা আমরা দেখতে পাচ্ছি কী উৎপন্ন করে গ্লুকোজ আর তার সাথে সাথে আরেকটা শর্করা উৎপন্ন করে যেটা নাম হচ্ছে গ্লিসারল আর তারপরে গ্লুকোজ শর্করা হিসাবে উৎপন্ন হলো আর সেটা কী হয় উদ্ভিদের মধ্যে ফল মূল পাতা বিভিন্ন জায়গায় কী হয় সঞ্চিত হয় ক্লিয়ার আছে ব্যাপারটা তো দেখো একটা প্রথমত ঘটনা হচ্ছে যে এনএডিপিএইচ ও এটিপি কার্বন ডাইঅক্সাইড দ্বারা বিজারিত হয়ে গ্লিসারল ও শর্করার মধ্যে কী বললাম গ্লুকোজ আরও যেসবগুলো আছে আর কি বিশেষ করে কোনটা গ্লুকোজ উৎপন্ন করে বোঝা গেল বিষয়টা এনএডিপিএইচ ও এটিপি কার দ্বারা বিজারিত হয় কার্বন ডাইঅক্সাইড দ্বারা বিজারিত হয়ে কী উৎপন্ন করে দিল গ্লিসারল আর শর্করা আস শর্করা বা গ্লুকোজ সেটা উদ্ভিদের বিভিন্ন অঙ্গতে গিয়ে কী হয় সঞ্চিত হয়ে থাকে মূলে সঞ্চিত হয় ফলে সঞ্চিত হয় পাতায় সঞ্চিত হয় কাণ্ডে সঞ্চিত হয় বিভিন্ন জায়গায় সঞ্চিত হতে থাকে আর নেক্সট টাইম দেখো এরপরে যে একটা অজৈব যৌগ উৎপন্ন হয় যেটা হচ্ছে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রথম উৎপন্ন অজৈব যৌগ যেটার নাম হচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড কি ফসফোগ্লিসারিক অ্যাসিড তো এখানে দেখো যে কার্বন ডাইঅক্সাইড আছে সেটা একটা সাহায্যকারী যে উপাদান বলেছিলাম RUBP ঠিক আছে না RUBP কী বলেছিলাম রাইবিউলোজ বাই ফসফ্যাট এর সাথে কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে আর কার্বন ডাইঅক্সাইড এর সাথে বিক্রিয়া করে কী উৎপন্ন করে না ফসফোগ্লিসারিক অ্যাসিড কী উৎপন্ন করে PGA ফসফোগ্লিসারিক অ্যাসিড এর নাম কী হচ্ছে ফসফোগ্লিসারিক অ্যাসিড ক্লিয়ার আছে বিষয়টা আর এই বিষয়টা মনে রাখো যে ফসফোগ্লিসারিক অ্যাসিডই হচ্ছে প্রথম উৎপন্ন অজৈব যৌগ পরীক্ষাতে ভেরি ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় প্রথম উৎপন্ন অজৈব যৌগ কী না ফসফোগ্লিসারিক অ্যাসিড কীভাবে উৎপন্ন হয় না কার্বন ডাইঅক্সাইড এবং RUBP এর বিক্রিয়া দ্বারা উৎপন্ন হয় ফসফোগ্লিসারিক অ্যাসিড ক্লিয়ার আছে বিষয়টা তো এই দুটি বিষয় ঘটে থাকে কোন দশাতে না অন্ধকার দশাতে ঠিক আছে না অন্ধকার দশাতে এই বিক্রিয়াটা এই যে এনএডিপিএইচ আর এটিপি কার্বন ডাইঅক্সাইড দ্বারা বিজারিত গ্লিসারল শর্করা উৎপন্ন করে এই দশাটা দেখিয়েছিলেন বিজ্ঞানী কেলভিন সেই জন্য একে কেলভিন দশাও বলা হয়ে থাকে ক্লিয়ার আছে ব্যাপারটা একটা স্ক্রিনশট নিয়ে নাও নেক্সট দেখো আমি যে বিষয়টা বললাম যে ক্লোরোফিল ফোটন কণা দ্বারা কী হয় না উত্তেজিত হয় আর উত্তেজিত হয়ে কী করে না জলকে আয়নিত করে আর আয়নিত করে কী উৎপন্ন করে না H+ আর OH- যে ঘটনাটাকে বলা হয় ফটোলাইসিস বা আলোক বিশ্লেষণ এক্ষেত্রে কী হয় না পাতার মেসোফিল কলার ক্লোরোফিল ফোটন কণা দ্বারা সক্রিয় ও উত্তেজিত হয় এবং জলকে আয়নিত করে H+ ও OH- আয়ন উৎপন্ন করে ক্লিয়ার আছে ব্যাপারটা পাতার মেসোফিল কলার ক্লোরোফিল ফোটন কণা দ্বারা কী হয়
না ফোটনগুলো যখনই পায় তখনই সেটা কি হয় উত্তেজিত বা সক্রিয় হয়, তার মধ্যে একটা এনার্জি চলে আসে, তার ফলে কি হয় না জলকে অর্থাৎ H2Oকে সে দুটো আয়নে পরিণত করে দেয়, একটা হচ্ছে এইচ প্লাস আর একটা হচ্ছে ওএইচ মাইনাস। এই যে এইচ প্লাস ওএইচ মাইনাস আয়নে পরিণত করে দেয় একেই বলা হচ্ছে ফটোলাইসিস বা আলোক বিশ্লেষণ। এটা যে আবিষ্কার করেছিলেন তার নাম হচ্ছে বিজ্ঞানী হিল। আর এই জন্য এই ফটোলাইসিস বিক্রিয়াটাকে হিল বিক্রিয়া বলা হয়ে থাকে। কি বিক্রিয়া বলা হয়ে থাকে? হিল বিক্রিয়া, ইনার নামে আর কি, বিজ্ঞানী হিলের নামে হিল বিক্রিয়া। ক্লিয়ার আছে বিষয়টা? হিল বিক্রিয়া বলা হয়ে থাকে। আর দেখো কিভাবে বিক্রিয়াটা ঘটে না, H2O এলো, H2O আছে, H2O সূর্যালোক আর ক্লোরোফিল দ্বারা কিসে পরিণত হয়? এইচ প্লাস আর ওএইচ মাইনাসে পরিণত হয়। এই যে ওএইচ মাইনাস, আমার এর প্রয়োজন হয়, ঠিক আছে না? এই ওএইচ মাইনাস আয়ন খুব উত্তেজিত হয়, আর ওএইচ মাইনাস আয়নটা কি হয় না ইলেকট্রন কণা উৎপন্ন করে। কি উৎপন্ন করে? ইলেকট্রন কণা, চারটি ইলেকট্রন কণা উৎপন্ন করে, আর চারটি ওএইচ মূলকও তৈরি করে। এটা মূলক বলা হয়ে থাকে, চারটা ওএইচ উৎপন্ন করে। আর এই চারটি ওএইচ এরা পরস্পর খুব কম খুব স্পিডে খুবই তাড়াতাড়ি বিক্রিয়াটা ঘটে থাকে। এখান থেকে উৎপন্ন করে দেয় অক্সিজেন আর জল, অক্সিজেন আর জল উৎপন্ন করে দেয়। এই অক্সিজেন বায়ুতে মিশে যায়, বাতাসে মিশে যায়। ক্লিয়ার আছে ব্যাপারটা? তো এরকমভাবে বিক্রিয়াটা করে H2O ভাঙলো, কিসে? এইচ প্লাস ওএইচ মাইনাস। এই ওএইচ মাইনাস থেকে ইলেকট্রন কণা উৎপন্ন হলো, আর তারপরে আবার ওএইচ ভাঙে, ভাঙার পর কি উৎপন্ন করে না অক্সিজেন আর জল উৎপন্ন করে দেয়। এই অক্সিজেনটা বায়ুমণ্ডলে মিশে যায়। ক্লিয়ার আছে বিষয়টা? গুড। এরপরে দেখো আমি একটা পয়েন্ট বলছি, যে 1 গ্রাম অনু গ্লুকোজ 686 কেজি ক্যালোরি সূর্যালোক আবদ্ধ করে। অর্থাৎ 1 গ্রাম যদি আমাকে গ্লুকোজ উৎপন্ন করতে হয় তাহলে কত ক্যালোরি আমার সূর্যালোকের প্রয়োজন পড়বে? না 686 কেজি ক্যালোরি সূর্যালোকের প্রয়োজন পড়বে। আর একটা অণু যেটা উৎপন্ন হলো ATP, সেই ATP-র মধ্যেই কিন্তু শক্তি সঞ্চিত থাকে। ATP-র মধ্যেই কিন্তু কী সঞ্চিত থাকে? শক্তি সঞ্চিত থাকে, শুধুমাত্র ATP-র মধ্যে শক্তি সঞ্চিত থাকে, আর কোথাও কোনো রূপে থাকে না। সেই জন্য ATP-কে এনার্জি কারেন্সি বলা হয়। কী বলা হয়? এনার্জি কারেন্সি বলে। এটা একটা ভেরি ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট, যে এনার্জি কারেন্সি তাহলে কাকে বলা হয়? ATP-কে। এনার্জি কারেন্সি কাকে বলা হয়? ATP-কে। ক্লিয়ার সব বিষয়টা? আশা করি বুঝে উঠতে পেরেছো। আর তোমাদেরকে প্রথমেই বলেছিলাম যে আলোক দশা সম্পন্ন হয় কোথায়? না ক্লোরোপ্লাস্টের গ্রানাতে। আর অন্ধকার দশাটা কোথায় সম্পন্ন হয়? না ক্লোরোপ্লাস্টের স্টোমাতে। ঠিক আছে, বাকি পুরোপুরি ভিডিও দুটো পার্টকে তোমরা দেখে নিও, যাতে তোমাদের পুরোপুরি সালোক সংশ্লেষটা কভার হয়ে যাবে। ঠিক আছে না? চলো, থ্যাংক ইউ ভেরি মাচ।